আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? মাশরাফে নাটকের 727তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার চেয়ারম্যান স্যার আয়নের ইন্টারভিউ নেবে এবং ইন্টারভিউতে ফার্স্ট কোশ্চেন চেয়ারম্যান স্যারই আয়নকে করবে। চেয়ারম্যান স্যার বলবে, আচ্ছা আপনি এর আগে কোনো গার্মেন্টসে কাজ করেছেন? আর এই কথা শুনে আয়ন বলবে, না, এর আগে আমি কোনো কাজই করিনি, তবে আমার গার্মেন্টস সম্বন্ধে একটা কোর্স কমপ্লিট রয়েছে আর এটা থেকে আমি অভিজ্ঞতা নিতে পারবো। আর এই কথা শুনে চেয়ারম্যান স্যার বলবে, কোর্স করা আর হাতে কলমে কাজ করা এটা কিন্তু অনেক আলাদা, সুতরাং আপনি এর আগে যেহেতু কোনো কাজ করেননি সেহেতু আমরা আপনাকে নিতে পারছি না, দুঃখিত। আর এই কথা বলার পর আয়নকে দেখা যাবে আয়ন ওখান থেকে উঠে যাবে এবং উঠে গিয়ে তার যখন বাড়ির দিকে রওনা করবে তখন তার মায়ের সাথে দেখা হবে এবং রুনা ম্যাম বলবে, কী ব্যাপার, কংগ্রাচুলেশন, তোমার চাকরি হয়ে গেছে। আর এই কথা শুনে আয়ন বলবে, কে বললো আমার চাকরি হয়ে গেছে? তোমার চেয়ারম্যান স্যার নিজেই তো আমাকে বললো যে আমাকে এখানে চাকরি দেওয়া সম্ভব না, কারণ আমার আগের কোনো কাজের অভিজ্ঞতা নেই। আর এই কথা শুনে রুনা ম্যাম প্রচণ্ড পরিমাণে চেয়ারম্যান স্যারের উপর রেগে যাবে। আর অন্যদিকে এবার শিফাতকে দেখা যাবে, শিফাত এবার দিলার বেগম যে বৃদ্ধাশ্রম বানানোর জন্য শিফাতকে টাকা দিয়েছিল সেই সকল টাকা নিয়ে পালিয়ে যাবে এবং দিলার বেগমের মোবাইলে মাত্র 10 টাকা ফ্লাক্সি করে দেবে। আর এটি দেখে দিলার বেগমের মাথায় একেবারে উল্টে যাবে। দিলার বেগম সাথে সাথে তার বোনকে ডেকে এই সব কথা শেয়ার করবে। আর এই কথা শুনে তার বোনও আশ্চর্য হয়ে যাবে। তার বোন বলবে, কি বলছো, 10 টাকা ফ্লাক্সি করে দিয়েছে? আজকাল 10 টাকা ফ্লাক্সি করে দেয় নাকি কেউ? এগুলো তো ফকির মিসকিন কেউ দেয় না। আর এই কথা শুনে দিলার মনের মধ্যে একটা ডাক দিবে, কারণ দিলার বেগম খুব ভালো করে তখন বুঝতে পারবে যে তাকে ফকির মিসকিন ভেবে 10 টাকা ফ্লাক্সি করে দিয়ে বাকি টাকা নিয়ে শিফাত পালিয়েছে। আর এটি বুঝতে পেরে এবার দিলার বেগমকে দেখা যাবে সেন্সলেস হয়ে প্রায় পড়ে যেতে। আর অন্যদিকে এবার সুজন সাহেব আর কোনো কিছুই লুকিয়ে রাখতে পারবে না, কারণ সুজন সাহেব যখন নরিনের সাথে কথা বলবে তখন নরিনের কথা শুনে সুজন সাহেবের মনের মধ্যে একটা ডাক দিবে, কারণ সুজন সাহেব খুব ভালো করে বুঝতে পারবে যে নরিন কিছু একটা শুনে ফেলেছে অথবা দেখে ফেলেছে এবং অলওয়েজ সুজন সাহেব একটা ভয়ের মধ্যে পড়ে থাকবে। আর এগুলোই আপনারা দেখতে পারবেন আগামী পর্বে। মাশরাফে নাটকের 727তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 18 তারিখ অর্থাৎ 18ই জুলাই মঙ্গলবার রাত 9টা 30 মিনিটে শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।